प्रिय शिक्षार्थी सकल के आज के अनलाइन क्लास में स्वागत जाची तक सकते ही भलो आओ भलो आमी प्रवीर चंद्र दास शुक्रपुर आशा विद्यालय आज के हमार पाठ्य विषय हे अष्टम श्रेणी गणित ते आज के मूलत तुम्हारे मान निर्णय कथा बोल आज के हमार पाठ्य विषय हे अनुशीन चार दशमिक एक एगारो नम्बर अंक हमारा प्रथमत प्रश्न भी आप देखे नहीं प्रिय शिक्षार्थी तुम्हारा गणित बेर ही चौन्न पृष्ठा तुम्हारा फलो कर चौन्न पृष्ठा एगारो नम्बर जो अंकटी हमारे आश्न आखने एक्स प्लस वाई समान बारो एवं एक्स वाई समान सत्ताईस होले एक्स माइनस वाई होल स्कोर और एक्स स्कोर प्लस वाई स्कोर मान निर्णय करो एखे मत दूसरी मान हमें बिल करते हैं से एक नम्बर एक्स माइनस वाई होल स्कोर एक एक्स स्कोर प्लस वाई स्कोर मान हमें निर्णय करते हैं एखे मूलत प्रथमत एक्स माइनस वाई होल स्कोर हमारे मान निर्णय करब तो प्रिय शिक्षार्थी तुम्हारा प्रथमत एक्स के हमें जो मन हमें ए चिंता करी और वाई के जो बी मन बी चिंता करी अर्थात ए माइनस बी होल स्कोर तो प्रिय शिक्षार्थी क्योंकि तुम्हारा देखो जो डान पास किसी सूत्र लिखे से सूत्रगुल्लो बे मान निर्णय शुरू दिए किस सूत्र देव आनुसिद्धांत शुद्ध सूत्र ये सूत्रगुल्क प्रथमत क्यों करते हैं मुखस्त कर तभी अंकगल आयत्ते दीते शिक्षार्थी तुम्हारा प्रथमत हमें जो अंकटी करते जा क्षेत्र में सूत्र लागे से हे ए माइनस बी होल स्कोर अर्थात एक्स माइनस वाई होल स्कोर मान ही ए माइनस बी होल स्कोर समान ए प्लस बी होल स्कोर माइनस फोर ए बी तेल ए माइनस बी होल स्कोर समान ए प्लस बी होल स्कोर माइनस फोर बी तेल प्रथम तो क्षति को देव आखिरी लिखे नीब देव एक्स माइनस वाई सरि एक्स प्लस वाई समान हल बारो एवं एक्स वाई मान समान देव आताश मतलब प्रदत्त राशि प्रदत्त राशि मान देव एक्स माइनस वाई होल स्कोर अर्थात एक्स माइनस वाई होल स्कोर मान ही ए माइनस बी होल स्कोर ए माइनस बी होल स्कोर परिवर्तन आप लिखब जे ए प्लस बी होल स्कोर माइनस फोर ए बी अर्थात एक्स प्लस वाई होल स्कोर माइनस फोर एक्स वाई तो शिक्षार्थीबृंद हमें प्रथम जो मानगुल लिखे नहीं देवा एक्स प्लस वाई समान बारो एवं एक्स वाइर मान देव सत्ताईश तो हमें एन एक्स प्लस वाइर मान मान देव बारो तो हमें ये लिखब बारो होल स्कोर माइनस फोर ए फोर साथ एक्स और वाइर आज गुणन सम्पर्क तो आपने गुणन चिन्ह देव एक्स वाइर मान देव सत्ताईश हमें जो बारो के बारो द्वारा गुण कर अर्थात बारो होल स्कोर मान ही हे बारो गुण बारो समान एक सौ चुवालीस अर्थात हमें जो बारो के बारो द्वारा गुण दीते पाब एक सौ चुवालीस माइनस सात ये सत्ताईस के हमार चार द्वारा गुण होते हैं सत्ताईस गुण चार चार सात अट्ठाईस चार दुन आठ आठ दस एक सौ आठ तो प्रिय शिक्षार्थी हमें सत्ताईस के चार द्वारा गुण कर पेल एक सौ आठ एक्स हमें एक सौ चौवालीस थे एक सौ आठ बिल करते हैं एक सौ चौवालीस बिल एक सौ आठ तेल आठ आज हमें कल चौदह है सिक्स सत्ताईस एक चार थे एक बार तीन छत्तीस तो प्रिय शिक्षार्थी हमारा पदत्त राशि मान दिल छत्तीस हमारे मूलत शेष तो शिक्षार्थी क्योंकि तुम्हारा आशा कर विषय सहजे तुम्हारा बुझते पे पुनरा एक बार चेष्टा कर प्रदत्त राशि देव आज है एक्स माइनस वाई होल स्कोर तो आप जी ए माइनस बी होल स्कोर मान हो ए माइनस बी होल स्कोर मान हो ए प्लस बी होल स्कोर माइनस फोर बी अर्थात हमें जो एक्स के एवं वाई के बी चिंता करी तो ए माइनस बी होल स्कोर तम मैंने एर परिवर्तन आप लिखते हो प्लस बी होल स्कोर माइनस फोर ए बी एक्स प्लस वाइर मान हमें लिखे बारो
12 होल स्क्वायर माइनस 4 इंटू एक्स এর মান দেওয়া আছে 27 আমরা এখানে লিখলাম 27 এই 12 কে 12 দ্বারা গুণ করলে পাবো আমরা 144 27 কে 4 দ্বারা গুণ করলে পাই 108 144 থেকে 108 গুণ করলে পাবো আমরা 36 এই প্রিয় শিক্ষার্থী আমাকে আর একটু মান বের করতে হবে সেই মানটি হচ্ছে x স্কয়ার প্লাস y স্কয়ার অর্থাৎ a স্কয়ার প্লাস y b স্কয়ারের পরিবর্তে আমি লিখব a প্লাস b হোল স্কয়ার মাইনাস 2ab আমরা এই অঙ্কটি আমরা মুছে দিচ্ছি তাহলে আমরা এখানে প্রদত্ত রাশি এটি আছে আমাকে x স্কয়ার প্লাস y স্কয়ার অর্থাৎ a স্কয়ার প্লাস b স্কয়ার a স্কয়ার প্লাস b স্কয়ার এর সূত্র আমরা এটা প্রয়োগ করব তাহলে আমরা a স্কয়ার অর্থাৎ x স্কয়ার এর পরিবর্তে আমরা a স্কয়ার জন্য চিন্তা করি তাহলে a প্লাস b হোল স্কয়ার মাইনাস 2 a সরি x y x প্লাস y মান দেওয়া আছে মানে এখানে x প্লাস y সমান 12 মাইনাস হোল স্কয়ার 2 গুণ x এর মান দেওয়া আছে 27 আমরা যদি 12 কে 12 দ্বারা গুণ করি একইভাবে 144 হবে মাইনাস 27 গুণে 54 তাহলে আমরা 144 থেকে 54 আমরা বিয়োগ করলে কত পাবো 144 বিয়োগ হলো 54 0 5 থেকে 14 হবে 9 অর্থাৎ 90 এই এখানে আমরা এই অঙ্কটি শেষ এই প্রিয় শিক্ষার্থী আমরা একইভাবে যে আমরা অঙ্কের সূত্র আমরা ডাকে লিখেছিলাম x প্লাস y মান 12 এবং x এর মান 27 হলে x মাইনাস y হোল স্কয়ার এবং x স্কয়ার প্লাস y স্কয়ার এর মান নির্ণয় করলাম একইভাবে আমরা কি করলাম এই মানটি এবং এই মানটি দুটি মান আমরা পেয়ে গেলাম প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা এই মান নির্ণয়টি তোমরা বুঝতে পেরেছ আমরা এখন পরের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা দেখব প্রিয় শিক্ষার্থী তোমরা পরবর্তী যে অঙ্কটি আছে তোমরা দেখতে পাবে যে স্বর্ণ পৃষ্ঠে এই 12 নম্বর আছে এ প্লাস বি এর মান 13 এবং এ মাইনাস বি এর মান 3 হলে আমরা প্রথমত আমরা প্রশ্নটি একটু লিখে নেই এ প্লাস বি সমান 13 এবং এ মাইনাস বি সমান 3 হলে 2a স্কয়ার প্লাস 2b স্কয়ার ও ab এর মান নির্ণয় করো তো প্রিয় শিক্ষার্থী তোমরা দেখতে পাচ্ছ যে এখানে a প্লাস b এর মান 13 এবং a মাইনাস b মান 3 হলে 2a স্কয়ার প্লাস 2b স্কয়ার ও a b এর মান নির্ণয় করো তো প্রিয় শিক্ষার্থী এখন আমাকে নতুন একটি সূত্র লিখতে হবে এখানে যে সূত্রটি হচ্ছে 2 ইনটু a স্কয়ার প্লাস b স্কয়ার সমান a প্লাস b হোল স্কয়ার প্লাস a মাইনাস b হোল স্কয়ার শিক্ষার্থী কিন্তু আমরা এখন কি করব a প্লাস আমরা লিখব দেওয়া আছে আমরা তো মূলত এখন আমরা এই মানটি আমরা নির্ণয় করব লিখব আমরা দেওয়া আছে a প্লাস b সমান 13 এবং a মাইনাস b সমান 3 তাহলে আমরা প্রদত্ত রাশি লিখব প্রদত্ত রাশি হচ্ছে 2 a স্কয়ার প্লাস 2 b স্কয়ার একইভাবে আমরা এখানে কাজ করব আমরা মূলত আমরা এখানে আমি যদি 2 কমন নিই তাহলে a স্কয়ার প্লাস 2 সরি b স্কয়ার এখন আমরা এই 2 আর এই 2 সেম একই রকম হয়ে গেছে আমরা এই 2 কে তো আমরা এখানে লিখব অর্থাৎ a প্লাস b হোল স্কয়ার প্লাস a মাইনাস b
পরিষ্কার তে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা যে তোমরা সূত্রটি লিখে ফেলেছি যে 2a² + 2b² পরিবর্তে আমরা এই সূত্রটা লিখতে পারি তাই আমি এখন সরাসরি মান বসাবো a প্লাস b মান দেওয়া আছে এখানে 13 13 হোল স্কয়ার প্লাস a মাইনাস b মান দেওয়া আছে 3 স্কয়ার 13 কে 13 দ্বারা গুণ করে পাবো আমরা 169 সম্ভবত 569 13 13 গুণ করে 3 3 কে 9 3 13 গুণ 40 3 কে 3 অবশ্যই বুঝতে পেরেছ যে আমরা কি করলাম 2a² + 2b² মান আমরা এখানে বের করলাম যে প্রদত্ত রাশি হচ্ছে 2a² + 2b² এর পরিবর্তে আমরা 2 এখানে কমন নিয়ে আমরা সূত্রটি বানালাম a² + b² অর্থাৎ a এর পরিবর্তে অর্থাৎ 2a² + b² এর পরিবর্তে আমরা a + b² + a - b² আমরা এখানে লিখলাম a + b এর মান যেটা আমাদের আছে 13 13 লিখলাম প্লাস a - b এর মান 3 দুটিকে আমি যদি ভাঙি তাহলে 13 কে 13 দ্বারা গুণ করলে পাবো আমরা 169 আর 3 দীর্ঘা নয় এই 169 আমরা যোগ করলে হয় 178 তো প্রিয় শিক্ষার্থী আরেকটি মান আমাদের এখানে আছে আমরা সেই মানটা আবার বের করব এখানে আরেকটি মান হচ্ছে a এর মান আমরা প্রিয় শিক্ষার্থী আমরা এখানে a এর মান আমরা এখানে পূর্বে লিখেছিলাম তাহলে আমরা একটা কাজ করব সেই কাজটি হচ্ছে আমরা এখানে লিখব যে আমরা জানি আমরা জানি ab সমান a + b/2² - a - b/2² আমরা প্রথমতই এই কাজটি আমরা করে নেব যে আমরা জানি ab এর মান সূত্রটি আমরা লিখে নেব a + b/2² - a - b/2 হোল স্কয়ার তাহলে আমরা এ প্লাস বি মান যেটা আমরা এখানে লিখে লেখা সমান তাইলে আমরা কি করবো এ প্লাস বি পরিবর্তে আমরা লিখবো 13 নিচে লিখবো 2 হোল স্কয়ার মাইনাস এ মাইনাস বি মান এখানে 3 দেওয়া আছে 3/2 হোল স্কয়ার এখানে 13 দিয়ে 13 দ্বারা গুণ করলে হয় 169 169/2 সরি এটা হবে 4 কারণ এটা কে দ্বারা কে দ্বারা গুণ করে 169 এবং 2 কে 2 দ্বারা গুণ করে হবে 4 মাইনাস 3 দ্বারা 9 2 দ্বারা 4 এখানে আমার রসগ করতে হবে রসগ করতে 4 এখানে 4 কে 4 দ্বারা ভাগ করে 1 1 দ্বারা 169 কে গুণ করে 169 বিয়োগ হচ্ছে 9 তো প্রিয় শিক্ষার্থী আমরা এই পাশে সূত্র ব্যবহার করছি নেই যেহেতু আমাদের বোর্ডে জানা কম তাহলে এখানে দেখব সমান 4 169 থেকে 9 বাদ থাকবে 160 4 দ্বারা এই 60 কে আমাকে ভাগ করতে হবে 40 হবে এই হিসাব দিয়ে আমার প্রিয় শিক্ষার্থী আমরা একই সাথে আমরা এই এর মান আমরা পেয়ে গেলাম এই মান পেলাম আমরা 40 আশা করি শিক্ষার্থী কিন্তু তোমরা এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছ তো পরবর্তীতে তোমাদের যে আমরা সমাধানগুলো আছে সেগুলো আমরা তোমাদের করানোর চেষ্টা করব তোমরা একই নিয়মে তোমরা ঘরে বসে বাকি যে তোমার মানিনিগুলো আছে তোমরা বসে বসে সেগুলো করার চেষ্টা করবে আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছ তোমরা সকলে ভালো থাকবে আমার জন্য দোয়া করবে সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে ক্লাস আমি শেষ করছি ধন্যবাদ সবাইকে।